হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কিভাবে আপনারা আপনাদের কম্পিউটারে নিজেদের হাতের লেখার স্পিড বৃদ্ধি করতে পারেন। কম্পিউটারে কম বেশি সবাই কিবোর্ড ব্যবহার করেন, কিন্তু সবারই লেখার গতি এক নয়। কিভাবে সফটওয়্যারের মাধ্যমে আপনার লেখার গতি বৃদ্ধি করতে পারবেন এবং লেখার গতি বৃদ্ধি করতে কোন সফটওয়্যারটি প্রয়োজন, সেই সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড করবেন এবং সেটি কিভাবে ইনস্টল করবেন, আবার সেই সফটওয়্যার দিয়ে কীভাবে আপনারা হাতের লেখার স্পিড বৃদ্ধি করবেন, সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তাই আপনি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন, সার্চ বক্সে গিয়ে লিখবেন www.typingmaster.com। লেখার পর ইন্টার ক্লিক করবেন। ইন্টার ক্লিক করার পর এরকম সরাসরি আপনাদের টাইপিং মাস্টারের ওয়েবসাইটের ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনারা এখান থেকে কি করবেন, ফ্রি ডাউনলোড দেবেন। ফ্রি ডাউনলোড দেওয়ার পর আপনার এখানে এই ইন্টারফেসটা আসলে এখান থেকে কি করবেন, ডাউনলোড টাইপিং মাস্টার 10 এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনার এই সফটওয়্যারটি টাইপিং মাস্টার সফটওয়্যারটি কি হচ্ছে, ওপেন শুরু হয়ে গেছে। ঠিক আছে, এভাবে আপনি টাইপিং মাস্টারটি ডাউনলোড দেবেন। ডাউনলোড হতে একটু দেরি হচ্ছে কারণ এটি হচ্ছে 6 MBর একটা ফাইল। ডাউনলোড কমপ্লিট হয়েছে, এখন আমরা এটি ইনস্টল দেব। এটা এখান থেকে কি করব, কেটে দিলাম। এরপর আমরা কম্পিউটারে যাব। কম্পিউটার থেকে যেখানে ডাউনলোড হয়েছে সেখানে যাব। যাওয়ার পর টাইপিং মাস্টারটি যে সফটওয়্যারটি ডাউনলোড হয়েছে সেই সফটওয়্যারটির উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে রান আসবে, রান ক্লিক করব। ওকে, নেক্সট, এরপর অ্যাকসেপ্ট দ্য এগ্রিমেন্ট, নেক্সট নেক্সট নেক্সট, ইনস্টল। এই সবুজ অংশটি পূর্ণ হলে এটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল করা কমপ্লিট। যাদের এই সফটওয়্যারটি ডাউনলোড দেওয়া নেই তাদের জন্য আমি ডাউনলোড লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো এরপর ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর সফটওয়্যারটি কী হয়েছে, আপনার কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর আপনারা এখানে একটা ইউজার নেম দেবেন, এটা দিতেই হবে। আমরা দিচ্ছি স্কোয়ার টিচ। দেওয়ার পর এখান থেকে এন্টার ক্লিক করবেন। এন্টার ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন এসেছে, স্টার্টিং, টাইপিং মাস্টার, কাস্টম রিভিউ, টাইপিং টেস্ট, গেমস, স্ট্যাটিস্টিক্স, সেটিং, অ্যাবাউট, ট্রায়াল ভার্সন। আমরা এটি ট্রায়াল ভার্সনের কাজ করছি। এরপরে দেবো লঞ্চ। লঞ্চ দেওয়ার পর এখানে স্টার্ট ক্লিক করব। স্টার্ট ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো লেসন এসেছে, সেই লেসনগুলো আমাদের কি কমপ্লিট করতে হবে। আপনি যদি একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে আপনি এই লেসনটি একের পর এক ক্লিক করবেন এবং এখান থেকে স্টার্ট দেবেন। তারপর কমপ্লিট হয়ে যাবে। আমরা এখান থেকে স্টার্ট দিচ্ছি। তারপর দেখুন লেসনগুলো কি হয়েছে, শুরু হয়ে গেছে। 1 নম্বর লেসনের 1 নং ক্লাস, এটা 3 মিনিটের ক্লাস। তারপর আছে 2 নং ক্লাসটা আছে 2 থেকে 5 মিনিটের ক্লাস। এরপর 3 মিনিটের ক্লাস, এরকমভাবে সময় দেওয়া আছে। তো এই টাস্কটা আমরা কি করব, এটি কমপ্লিট করে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে ইন্ডিকেট দেওয়া আছে যে কিভাবে কাজ করতে হবে। এরপর নেক্সট দেব, আবার নেক্সট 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 দেওয়ার পর আমার 1 নম্বর ক্লাসটি কি হয়েছে, কমপ্লিট হয়েছে। তো আমরা এখানে ক্লাসগুলো এখন করব না, কারণ ক্লাসগুলো যারা একেবারেই নতুন তাদের জন্য। তো আমরা একটু হলে কি লেখাটা জানি, যার কারণে আমরা এখান থেকে কি করব, টাইপিং টেস্টে সরাসরি চলে যাব। টাইপিং টেস্টটা কি, এখানে আপনি যদি একটা প্যারাগ্রাফ লিখতে চান, সেই প্যারাগ্রাফটা আপনি লেখার সময় কত স্পিডে আপনার কিবোর্ডের শব্দগুলো উঠাতে পারবেন সেগুলো রিপোর্ট আকারে আপনাকে এখানে দেখিয়ে দেওয়া হবে। সেটির জন্য আমরা কি করব, এখানে যে কোনো একটা প্যারাগ্রাফ ক্লিক করব। তো আমি উপরকারটাই ক্লিক করছি, প্রথমটাই ক্লিক করছি। ক্লিক করে এখান থেকে 2 মিনিট ডিউরেশন হচ্ছে 2 মিনিট টাইম দেবে আপনাকে এবং 2 মিনিটের মধ্যে ওই প্যারাগ্রাফটি লিখে সম্পূর্ণ করতে হবে। তো আমি কি করলাম, স্টার্ট টেস্ট, লেখা শুরু করব। যখন আমি এই লেখাটা লিখব, এই লেখাটা লিখতে আমাকে 2 মিনিট টাইম দেওয়া হয়েছে। যদি আমি এই লেখাটি 2 মিনিটে লিখতে পারি তাহলে আমি 100% সাকসেস।
এবং 2 মিনিটটা আপনার শুরু হবে কখন, যখন আপনি লেখা শুরু করবেন তখন থেকে আপনার 2 মিনিট শুরু। তো আমি 2 মিনিট শুরু করছি। স্টার্ট এ ESOP was o of the great Greek writers. He is best known for his fables, stories that have a moral. এটুকু লিখে আমরা কি করলাম, এরপর নেক্সট দিলাম। তো দেখুন আমি পুরো কমপ্লিট 2 মিনিট ওভার করিনি, না করে আমি যেটুকু লিখেছি অর্থাৎ 46 সেকেন্ড লিখেছি। 46 সেকেন্ডে আমি যে শব্দটি তুলেছি সেই শব্দটি হচ্ছে এখানে উঠেছে 24 WPM অর্থাৎ ওয়ার্ড পার মিনিট। মিনিটে আমি 24টি শব্দ তোলার গতি তুলেছি। তো কারেন্সি হচ্ছে 100%, অর্থাৎ আমি যে শব্দগুলো তুলেছি সেই শব্দগুলোর ভুল কতটুকু হয়েছে সেটি হচ্ছে এখানে দেখানো হয়েছে যে আমি যেটি তুলেছি আমার একটা শব্দ কি হয়নি, ভুল যায়নি, যার কারণে এখানে দিয়েছে কারেন্সি 100%। নেট স্পিড অর্থাৎ এই দুটি মিলিয়ে যে স্পিডটা হয়েছে সর্বশেষ স্পিড হচ্ছে আমার 24 শব্দের স্পিড, অর্থাৎ আমি মিনিটে 24টা শব্দ উঠাতে পেরেছি। তো এই রিপোর্টটা যদি আপনি রেজাল্ট আকারে দেখতে চান তাহলে এখান থেকে দেখতে পারবেন। দেখুন এই যে এটা রেজাল্ট আকারে দেখানো হয়েছে যে ইউজার নেম স্কোয়ার টিচ, ঠিক আছে, টেস্ট নেম অ্যাসোপস ফ্যাবলস, যে প্যারাগ্রাফ আমি লিখলাম সেটি হচ্ছে এটা, ডেটটা হচ্ছে এত সময়ে। এরপর আমার ডিউরেশন, টেস্ট রেজাল্ট হচ্ছে ডিউরেশন কত 46 সেকেন্ডে আমি লিখেছিলাম, সেটি হচ্ছে 2 মিনিটের মধ্যে। এরপর গ্রোস স্পিড হচ্ছে 24 WPM অর্থাৎ পার মিনিটে হচ্ছে 24 শব্দ, ঠিক আছে। কারেন্সি হচ্ছে 100%, পার নেট স্পিড 24%, গ্রোস স্টকস 95%, ইরোর হিটস আমি ভুল করেছি একটাও না, নেট স্টকস 95%। তো টেস্ট এখানে লেখা হচ্ছে যে টেক্সট হচ্ছে এসব ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেট গ্রিক রাইটার্স, হি ইজ বেস্ট নোন ফর হিজ ফ্যাবলস, স্টোরিজ দ্যাট হ্যাভ এ, আমি এইটুকু লিখেছিলাম, ঠিক আছে। এইটুকু লেখার উপর আমাকে এই রিপোর্টটা দেওয়া হয়েছে। তো এই রিপোর্টটা আপনি চাইলে কি করতে পারবেন, প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট করার জন্য আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারেন অথবা Ctrl+T চাপ দিয়েও আপনারা কি করতে পারেন, প্রিন্ট করতে পারেন। তো আমরা এটা এখন কেটে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে ওকে করবেন। তো আরেকটি পদ্ধতির মাধ্যমে আপনারা আপনাদের লেখার স্পিড বাড়াতে পারেন, সেটি হচ্ছে গেমসের মাধ্যমে। এখানে 3টি গেমস দেওয়া হচ্ছে, এই গেমসগুলোর মাধ্যমে আপনি আপনার কি করতে পারেন, লেখার স্পিড বাড়াতে পারেন। এই গেমসটা আমি দেখাচ্ছি যে কিভাবে 1 নম্বর বলসের গেমসটা আছে সেটি লিখতে হয়। এটি হচ্ছে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে বল নিচ থেকে উপর দিকে উঠছে। তো আপনি এখান থেকে লিখবেন SARMHTMXZPK0KS। ধীরে ধীরে স্পিডটা বাড়ছে, দেখছেন ধীরে ধীরে স্পিডটা বাড়ছে। তো আপনি কি করবেন, এরকম ভাবে আপনার লেখার স্পিডটা বাড়াতে পারেন। এরপর নেক্সট দেবেন, দেওয়ার পর এখানে আপনাকে একটা স্পিডের স্কোর দেখানো হবে, ওকে দেবেন। দ্বিতীয় নম্বর যে হচ্ছে ওয়ার্ড ট্রিস, এই গেমটার মাধ্যমে আপনার হাতের লেখার স্পিড বাড়াতে পারেন। তো আমরা এখান থেকে স্টার্টে ক্লিক করছি, ক্লিক করার পর নেক্সট আবার লেখা আছে যে হোয়াইল, WHALE, হোয়াইল স্পেস SQUIRREL স্কোয়ার স্পেস। দেখুন এরকম ভাবে আপনি আপনার কি করতে পারেন, লেখার স্পিড বাড়াতে পারেন। যতক্ষণ আপনি লিখতে থাকবেন ততক্ষণ এটি দাঁড়িয়ে থাকবে, যদি ভুল যায় আপনাকে এখানে শব্দ করবে, দেখতে পাচ্ছেন শব্দ হচ্ছে, ঠিক আছে। এরকম ভাবে আপনি আপনার স্পিড বাড়াতে পারেন। এরপর নেক্সট দেবেন। তো দেখুন এখানে স্কোয়ার টিচের যে নেট স্পিডটা আছে সেটা হচ্ছে 8 নম্বরে 668।
এরপর ওকে দেবেন। দেওয়ার পর 3 নম্বর যে আছে ক্লাউডস, এই গেমসের মাধ্যমে আপনি আপনার লেখার স্পিড বাড়াতে পারেন। এখানে স্টার্ট ক্লিক করার পর নেক্সট ক্লিক করার পর দেখুন এখানে ক্লাউড আসছে, অর্থাৎ মেঘ আসছে। সেই মেঘের ভিতরে কি নিচে কি লেখা আছে, ওটা OTTER, ওটা লেখার পর স্পেস মারবেন। স্পেসের পর আবার SQUIREL, স্কোয়ারেল। আবার দেখুন ব্যাগে লেখা আসছে, আপনি কি করবেন, ব্যাক পেজ দিয়ে এখান থেকে RABBTI র্যাবিট ক্লিক করার পর স্পেস। এরপর দেখুন এখানে আসছে ফ্রগ স্পেস। এরকম ভাবে আপনি আপনার লেখার স্পিড বাড়াতে পারেন। ধীরে ধীরে লেখাগুলো, মেঘগুলো কিভাবে স্পিডে আপনার সামনে চলে আসবে। এরপর নেক্সট দেবেন। দেওয়ার পর এখানে ক্লিক করার পর আপনি এভাবে গেমসের মাধ্যমে আপনার কি করতে পারেন, হাতের লেখার স্পিড বাড়াতে পারেন। তো এই ছিল আজকের আমাদের হাতের লেখার স্পিড কম্পিউটারে কিভাবে বৃদ্ধি করতে হবে সেই ক্লাস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।